মারা মারছে রে আরে মারা মারছে এটা কি 17 সেকেন্ড করবে না আরো বেশি 2 মিনিট এ কাই বিনা আমরা কেন দাও না আমার ইউটিউবের মধ্যে আমার 10 লক্ষ ভিউ কোনটা আমার কেয়ার ভিডিও কেয়ার ভিডিও গাড়ি মানে গাছপাতা অনেক ধরনের ভিডিও এগুলো লাইক নেবে 10 লক্ষ ভিউ আমার শর্ট ভিডিও হ্যাঁ আর সব ভিউ ভাইরাল দেন যেমন মোবাইল লিয়ে আমার দেন যে তো আসো তোমরা কামাই করো আমরা কামাই করো আমার আমার ছেলে এবারে এ সুন্দর কামার কামার ভিডিও ভাইরাল হবে রতন ভাই ভাই একটু কিছু বলুন সরাসরি লাইভে কিছু বলুন এটা কাটতে আর কাদো বড় ভাই লাইক এট দিস